আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন ভাইয়ারা আপুরা। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো দেখতেই পারতেছেন যে আমি আজকে কি রান্না করব, যেহেতু প্রথমে মশলা দিয়ে ফেলছি। আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করব, আলু দিয়ে, নতুন আলু দিয়ে ঝোল করে রান্না করব আজকে। তো আমি সব মশলাগুলো দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিব এখন। আসলে যখন মাংস রান্না করি বা করা হয়, তখন যদি একটু এই মশলাটা বেশি ভালো করে একটু রান্না করা যায় বা ভালোভাবে কষিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু তরকারিটা খুব মজা হয়। আমি পানি দিয়ে দিলাম, এখন একটু ঢেকে দিব। তো কষানি হয়ে গেছে, এখন তেলটা উপরে চলে আসছে। আমি এখন মাংসগুলো দিয়ে দিব। তো আমি আলু ভালো করে ধুয়ে মাংসের সাথে রেখেছিলাম, একসাথে দিয়ে দিব। যেহেতু এটা ব্রয়লার মুরগি আর হচ্ছে নতুন আলু, তো আমি একসাথে দিয়ে দিব। তো আবারও ঢেকে রাখবো কিছুক্ষণ। আমি এর মাঝে কিছুক্ষণ পরপর আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। তো এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
বলছি না যে আমি একটু রান্না করি, একটু কাজ করি, তারপর আমার মেয়েকে সময় দিতে হয়, মেয়েকে নিয়ে থাকতে হয়। সে আমার কোলে উঠবে, রান্না করতেছে। খেলাধুলা করছে অনেকক্ষণ, এখন খিদা লাগছে। তাহলে বলতেছি একটু নাচো তো আম্মু, তো নাচতেছে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ারা আপুরা, আমার মেয়ে যাতে সুস্থ থাকে। কয়েকদিন আগে জ্বর গেছে, প্রচণ্ড জ্বর গেছে কয়েকদিন আগে। সেই যে ছোপার নিচে যা থাকবো সবই ফালাইবো, মানে কোনো গুছানো কিছু দেখতে পারে না, কাপড় চোপড় হোক আর যেটাই হোক, সে মানে ফালাইবো নিচে। চোখের মধ্যে ঘুম, তাকাতে পারতেছে না। কষানো হয়ে গেছে। পানি দিয়ে দিচ্ছি আমি এখন পরিমাণ মতো, যেহেতু আমি আলু দিয়েছি সাথে, তো ঝোলটা একটু বেশি রাখবো। এইটাই এক ধরনের খেতে মজা লাগে। এই তো, তারপর আমার মুরগির মাংস তো রান্না প্রায় শেষ। একটু জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি উপরে। তো রান্না বান্না শেষ। এই তো এখন বিকেল 5টা বাজতেছে। ইকরা এখন ঘুম থেকে উঠে গেছে, খেলা করতেছে। মানে ও যখন ঘুমাইবো তখন তো আমার কাজ থাকে, আর আমার যখন কাজ থাকে সে তখন একটু ঘুমায়, কিন্তু আমি ওর সাথে ঘুমাইতে পারি না, এটাই একটা প্রবলেম। আর অনেক টিভি দেখবে, মানে ওই যে কবিতা দেখবো, ছড়াগুলা, কার্টুনের নাচানাচি এগুলো দেখবো। আমি যদি কোনো একটা চ্যানেল ধরি টিভিতে, তাহলে কান্নাকাটি করে আর রিমোটটা আমার হাতে জোর করে দিয়ে দেয় কবিতা দেওয়ার জন্য। আমি বলি দাঁত দেখি, দাঁত দেখাইতেছে আমাকে। তো সবাই আমার ভিডিও দেখবেন আপুরা ভাইয়ারা, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।